বেবি আমি অফিসে গেলাম। হ্যাঁ হ্যাঁ যাও। আমি কিন্তু যাবো না, আমি এখানে যাওয়ার বাহানা করে দাঁড়িয়ে থাকবো। ধুর বাল, ভাল লাগে না। ওই ডাইনি পালিয়ে গেছে। ডাইনি তুই একবার বাড়িতে আয়, তোকে এরকম করে ঘুষি মারবো। আরে এ কি বললে তুমি? আমাকে ঘুষি মারবে? হ্যাঁ নাও মারো। না না বেবি তোমাকে বলিনি। এই দেখো তোমাকেই মেরে দিলাম। ও মা গো, আমার নাক তো ফেটে গেল। আমি যাতে বাড়ির ভিতরে এসে দেখি পুরো বাড়ি পরিষ্কার হয়ে গেছে। এমন একটা জাল্লাদ মেয়েকে আমি বিয়ে করেছি যে আমাকে বাড়ি কাজের লোক বানিয়ে রেখে দিয়েছে। ও তো বাইরে যায় ঘুরতে, অফিসে যায়, কিন্তু আমাকে বাড়িতে চাকরানির মতন, কিন্তু আমাকে বাড়িতে চাকরের মতন রাখে। কাপড় কাচা থেকে ভাত রান্না অব্দি সব কাজ তো আমাকে দিয়েই করায়। কেন যে আমি এরকম জাল্লাদ মেয়ে বিয়ে করেছিলাম সে তো আল্লাহই জানে। আগে যদি জানতাম ওর আসল রূপ এমন, তাহলে তো কখনো বিয়ে করতাম না। কারণ আগে যখন ডেট করতাম তখন তো সে কত সরল সোজা ছিল, আমি যা বলতাম সে তাই শুনতো। কিন্তু বিয়ের পর যে এত বড় ডাইনি হয়ে যাবে আমি তো আগে ভাবতে পারিনি। আর আমি ওকে পালিয়ে এসে বিয়ে করেছিলাম।